কেমন আছেন আপনারা সবাই? দেখছেন কাশির শব্দ। তো আমার ছেলে মেয়ের এই সিজন চেঞ্জের টাইমটা, তো এর আগেও বলেছিলাম যে সর্দি কাশি হয়েছে, তো সর্দি কাশি হয়েছে। তো সেই কারণের জন্য আমি যে হোম রেমেডি ব্যবহার করি, দেখছেন কাশিটা কীরকম হয়েছে। তো আমি নর্মালি মানে ওষুধ খুব একটা প্রেফার করি না, কাশির ওষুধ, কারণ কাশির ওষুধ খেলে অনেক সময় সর্দিটা বসিয়ে দেয়। তো ওই কারণের জন্যই আমি যে হোম রেমেডিগুলো ব্যবহার করি আমার বাচ্চাদের জন্য, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই জানাই, যারা এই ব্লগটি দেখছেন তাদের আমার আন্তরিক কৃতজ্ঞতা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আমি মানে কী ব্যবহার করি। তো প্রথমে সকালে ঘুম থেকে ওঠার পরে এই যে আমার ছেলে ভাইয়েরও কাশি সর্দি কাশি হয়েছে। হ্যাঁ, তো ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই আমি দিই দাঁত ব্রাশ করার পরে, দেখছেন আমার ছেলে ব্রাশ করছে, ব্রাশ করার পরে আমি দিই এই যে তুলসী পাতা, গাছ থেকে তোলা টাটকা তুলসী পাতা এবং মধু, এই যে মধু। তো যেহেতু আমার ছেলে চিবিয়ে খেতে পারে না, আমার মেয়ে চিবিয়ে খায়, ওই জন্য ওকে চিবিয়েই দিই। কিন্তু যেহেতু ও চিবিয়ে খেতে পারে না, সেহেতু ওকে আমি রস করে মানে তুলসী পাতা মধুটা দিই। তো এটা একটা খুব মানে আমি নিজে খুব সুফল পেয়েছি এই তুলসী পাতা মধু খাইয়ে বাচ্চাদের। আমার ছেলে মেয়ের খুব শ্যুট করে এবং ম্যাজিকের মতো মানে সর্দি কাশি ঠিক হয়ে যায়। কিছুদিন ধরে খেতে হয়, যেহেতু এটা একটা ভেষজ ওষুধ, তো সপ্তাহখানেক ধরে মানে ট্রাই করতে হয়, খেতে হয় রোজ। আর আপনাদের বাড়িতে যদি টাটকা তুলসী পাতা না পান, কারণ সবার বাড়িতে তো অ্যাভেলেবেল হয় না টাটকা তুলসী পাতা, তখন আপনারা বাজারে ফুলের দোকানে যে তুলসী পাতা কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু শুকিয়ে মানে জলটা জাস্ট ছড়িয়ে নিয়ে যদি প্যাকেটের মধ্যে ভরে ফ্রিজে স্টোর করেন, তো ওটা কিন্তু খুব ভালো থাকে, মানে একদম সতেজ তুলসী পাতা মানে সতেজভাবেই থাকে, তো অসুবিধে কিছু হয় না। তো আপনারা এইভাবে স্টোর করতে পারেন। তো আমি যখন আমার ফ্ল্যাটে থাকি তখন আমি কোনো সময় এখান থেকে হোক বা আমার শ্বশুরবাড়ি থেকে হোক যখন নিয়ে যাই তুলসী পাতা, আমি ওই প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে এইভাবেই স্টোর করি। তো এটা একটা টিপস বলতে পারেন তুলসী পাতাকে কীভাবে মানে ফ্রেশ রাখা যায়। তো তারপরে আমি দিই সর্দি কাশি ঠিক করার কিছু টিপস আছে। তো মধু তুলসী পাতা খাওয়ার পর সকালবেলা আমি দিই এই যে দেখছেন বোতলটা, এই যে বোতলটা দেখছেন, তো এই বোতলে গরম জল করে রাখা আছে। তো এটার মধ্যে গরম জল করে রাখা আছে। হ্যাঁ, এটা আমি কাল খেয়েছি। আর হ্যাঁ, সর্দি ঠিক করার টিপ হলো ওখানে রোজ নাকে কিছু নাসকলিয়ে নাকে ওষুধ দিতে হয় আর ভাপ নিতে হয়, তাহলে না মানে নাকের যেই জমগুলো এগুলোকে সফট করে দেয়। তো এই যে গরম জলটা, এই গরম জলটা আমি সকালবেলা দিই ওদের, সকাল সন্ধে, এবং নর্মালি যতক্ষণ ওরা জল খায় আমি একটু ঈষৎ উষ্ণ গরম জল দেবারই চেষ্টা করি। কারণ ঈষৎ উষ্ণ গরম জল দিলে মানে গলার মধ্যে যে একটা মানে গলার মধ্যে যে একটা মানে অস্বস্তি হয় বা একটা মানে অনুভূতি হয় না, খসখসে অনুভূতি, সেইটা অনেকটা ঠিক হয়ে যায়। আর আমাদের করোনাকালে আমরা তো জানি যে গরম জল সর্দি কাশি এইসবের জন্য কতটা কার্যকরী। তো সেই হিসাবে আমরা ঠান্ডা গরম জল মিশিয়ে মানে খায়, ওরা যখনই খায় ঠান্ডা গরম জল মিশিয়ে খায়। তো এই যে আমার মেয়ে খাচ্ছে। তো দেখছেন যে আমি কীরকম কাশিটা ওদের হয়েছে, কিন্তু এক সপ্তাহ বাদে আপনাকে আমরা দেখাবো যে অনেকটা ঠিক হয়ে যাবে, কারণ এটা আমি আগেও করে আমি ফল পেয়েছি। তো সিজন চেঞ্জের টাইম বলে এটা আরও হচ্ছে। তো চলুন কন্টিনিউ করি। রসটি কোত্থেকে করছো? ও রস। ওকে জলের বোতলটা এনে দে। দাঁড়াও, আমার সোয়েটারটা কেটে দিয়ে চলে গেল। তাই? তো সোয়েটারটা কেটে নিয়ে চলে গেল। এই নে, রাখ ওখানটা। এটা হলো মধু, দিতে ভুলবে না।
Yummy. Yum. ভাই তোর ওষুধের টাইম হয়ে গেছে। তো এটা হলো মধু তুলসী পাতার মিশ্রণ। তো সেকেন্ড টিপস হলো আমি আমার বাচ্চাদের নর্মালি প্রোটিন জাতীয় খাবারটা এই সময় দিতে চেষ্টা করি, যেমন ধরুন দুধ, মাছ, মাংস, ডিম, ঘি। তো এইগুলো তো সকালে ওই জন্য ব্রেকফাস্টে খাচ্ছে দুধ আর কর্নফ্লেক্স, তো দুজনকেই খাইয়ে দেবো। তো দুধ কর্নফ্লেক্সটা দিলে, প্রোটিন জাতীয় খাবারটা দিলে এই সময় কি হয়, শরীর তো একটা মানে জার্মসের বিরুদ্ধে ফাইট করে, তো মানে স্ট্রেংথটা বাড়ে। তো এই জন্য প্রোটিন জাতীয় খাবার ফ্লু হলে, মানে এমনি নর্মাল সর্দি কাশি হলে খুব ভালো কাজ করে। তো আমি ওদের প্রোটিন জাতীয় খাবার দিই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আমি ব্রেকফাস্টে ওদের দিয়েছি দুধ কর্নফ্লেক্স। না দুপুরবেলা স্নান করাবো, স্নান করানোর সময় আমি সর্ষের তেলটা ওদের মাখানো প্রেফার করি। সর্ষের তেল মাখিয়ে একটু রোদে নিয়ে যাই, যাতে শরীরে ভিটামিন ডি একটু সংশ্লেষিত হয়, সূর্যালোকটা লেগে, এবং অনেক জাম নষ্ট হয়। তো ফ্লু ভাইরাস যেটা এফেক্টেড হয় নর্মালি সর্দি কাশি হলে বাচ্চাদের, তো সেটা অনেকটা রিকভার করে। তো আমি বাচ্চাদের এই স্নান করাবো, করিয়ে নিয়ে যাব রোদে। তো এইটা একটা রেমেডি আমি ব্যবহার করি। না ভাব না এটা এত এইটাকে বলে, আমরা বলি হানি টি। তো এর মধ্যে রয়েছে গোলমরিচ, আদা, লবঙ্গ, এই তিনটে ইনগ্রেডিয়েন্টসই দিই বাচ্চারা খাবে বলে, এবং খুব ভালোভাবে ফুটিয়ে এটার কালারটা এইরকমভাবে আসে। এই কালারটা এলে এর মধ্যে হানি মিশিয়ে, মধু মিশিয়ে একটু মিষ্টি হবে বলে আমি সর্দি কাশি হলে বাচ্চাদের খেতে দিই 2 বার করে দিনে। তো এইটা আমার একটা ব্যবহৃত হোম রেমেডি, যেটা আমি সর্দি কাশি হলে ব্যবহার করি। তো বন্ধুরা, এই টিপসগুলোই আমি ব্যবহার করি বাচ্চাদের সর্দি কাশি হলে, কারণ ওষুধ দিলে সর্দিটা বসে যায় এবং সুবিধে খুব একটা হয় না। কিন্তু এই টিপসগুলো ব্যবহার করলে আপনার সময় একটু লাগে ঠিকই, কিন্তু জিনিসটা খুব ভালো রিকভার করে। মানে এগুলো হচ্ছে আমাদের মানে ঘরোয়া হোম রেমেডি। তো আমি এইভাবেই ওদের মানে টিপস দিই, মানে ওদের ব্যবহার করি এই জিনিসগুলো, ট্রিটমেন্ট করতে থাকি, এবং মোটামুটি 5-6 দিন 7 দিন একটু সময় লাগে, কিন্তু তারপরে ওরা রিকভার করে যায়। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন একটি, এবং বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের জন্য খুব ভালো এবং কোনো সাইড এফেক্ট নেই। আর যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমরা একটা স্পোর্টস ডে করব, স্পোর্টস ডে। তো তো আজকের ব্লগটা তাহলে এইটুকুই। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।